দর্শক বন্ধুরা, ক্যাপিটাল লেটার এ আর বি দিয়ে আমরা সুন্দর করে একটা ঘর আর একটা প্রজাপতি আঁকবো। তো প্রথমে আমরা এ দিয়ে একটা ঘর আঁকছি। এটা ঠিক গ্রামের বাড়িতে যেমন ছোট্ট মাটির ঘর থাকে সেরকম আমরা আঁকছি। তো এর মাথাটা আমরা একটু বাড়িয়ে দিয়ে ঘরের চালাটা আমরা এঁকে ফেললাম। একটু নিচের দিকটা বাড়িয়ে দিয়ে ঘরের ফাউন্ডেশনটাও এঁকে ফেললাম। দরজা জানলা সব কিছু দিয়ে ফেললাম। আপনারা দেখবেন এই ধরনের ঘর গ্রামে গেলে দেখতে পাওয়া যায়, সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। তো দেখুন ঘরের চালাতে আমি অরেঞ্জ কালার দিয়ে ফেললাম, একটু অল্প করে কালার করছি, দেখতে ভালো লাগবে। আর ঘরের দেয়ালেও একটু হালকা গোলাপি রং দিয়ে কালার করে ফেলছি। এই দিকটা একটুখানি শ্যাডো আছে বলে এই পাশটায় কালার রাখছি। আর ঘরের ছাদের তলায় একটুখানি শ্যাডো থাকে, সেখানে কালার দিলাম। আর ফাউন্ডেশনও একটু কালার দিয়ে দিলাম ঘরের ফাউন্ডেশনটাতে। দরজা জানলায় একটু হলুদ রং ভরে দিলাম। আর দরজাতে একটু বাদামি রং দিয়ে শ্যাডো করে দিলাম। এবার আমরা ইংরেজি ক্যাপিটাল লেটার বি দিয়ে সুন্দর করে একটা প্রজাপতি এঁকে ফেলব। দেখুন বি আঁকার পরে বিয়ের পেছনের দিকটা একটু বাড়িয়ে দিয়ে প্রজাপতির বডিটা আমরা এঁকে ফেললাম। তারপরে উল্টো দিকে আর একটা অপোজিট করে বি আঁকতে হবে। দেখুন এইভাবে আমরা প্রজাপতির ডানাটা এঁকে ফেললাম। এবার প্রজাপতির চোখ দিয়ে ফেললাম, প্রজাপতির অ্যান্টেনা দিয়ে ফেললাম, বডিতে একটু বাঁকিয়ে বাঁকিয়ে বডির সেগমেন্টগুলো রেডি করলাম। এবারে প্রজাপতির ডানাতে 4টে সার্কেল দিয়ে একটু সুন্দর দেখাবে ডিজাইন দিয়ে দিলাম। এবারে একটু হালকা কালার করে দিলে খুব সুন্দর সহজ উপায়ে একটা প্রজাপতি পাওয়া যাচ্ছে বি দিয়ে। দেখুন আমি ডানাতে অল্প করে হলুদ রং ভরে দিচ্ছি। তো সুন্দর করে একটু হলুদ রং দিয়ে দিলে দেখতে কত সুন্দর লাগছে প্রজাপতিটা। খুব সহজেই একটা প্রজাপতি অনায়াসে আপনারা আঁকতে পারবেন, বাচ্চারা খুব সহজে আঁকতে পারবে। এটা ইংরেজি ক্যাপিটাল লেটার বি দিয়ে আমরা প্রজাপতিটা আঁকলাম। এবার যে সার্কেলগুলো আছে সেগুলোতেও একটু হালকা গোলাপি রং দিয়ে আমরা রং করে ফেলব। প্রজাপতির বডিতে আমরা একটা হালকা কমলা রং দিয়ে ফেলব। দেখুন ডানাটা খুব সুন্দর রং হয়ে গেছে। এবার একটু বডিতে আর মাথাতে একটু হালকা কমলা রং দেব। যে কোনো বাচ্চা খুব সহজে এটা এঁকে ফেলবে, যেহেতু এটা ইংরেজি ক্যাপিটাল লেটার বি দিয়ে আঁকা হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগলো। ধন্যবাদ।